এদিকে আবারও কেঁপে উঠল তুরস্ক। নতুন করে ভেঙে পড়ল ৩০টির বেশি ভবন, আটকা পড়েছে কয়েক হাজার মানুষ, নিহত সংখ্যা ১। কাজ শুরু করে দিয়েছে উদ্ধারকর্মী। নতুন করে আবার লাশের ছড়াছড়ি, স্বজনহারা শরণার্থীদের হাহাকার। তুরস্কে এতবার ভূমিকম্পের মাঝেও মানুষের নেই স্বস্তি। কোথায় যাবে তুরস্কবাসী, এটাই জানতে চোখ রাখুন আমাদের চ্যানেলে। যারা নতুন আছেন অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দেবেন, যাতে করে তুরস্কের সকল আপডেট সবার আগে পেয়ে যান। সবাইকে আসসালামু আলাইকুম।